চারদিক শান্ত, শুধু মাঝে মাঝে সদ্য সমাপ্ত শীতের আমেজ ধরিয়ে দিচ্ছে মাতাল ফাল্গুনি হাওয়া। কচি রঙিন মুকুলের সুবাস বাতাসে অনুরিত হচ্ছে, আর তা আমার হৃদয় রাজ্যের কথামালায় সুর তুলছে। রাস্তার দুধারে মেহগনির ঊর্ধ্বশির, কচি সবুজ পাতায় পাতায় তার স্বাধীনতা ঘোষণা করছে। ফাল্গুনের প্রকৃতি সমহিমায় যেন আজি এই শান্ত সুনীল ক্ষণে নব নব দিকে তার সুললিত রূপ মেলে দিয়ে আবির্ভূত হয়েছে এই নীলাম্বরে। আর আমার ইন্দ্রাসনে এক ঝাঁক নীল প্রজাপতির হাট বসেছে, অজানা বসন্ত ফুলের পাগল করা সুবাস নিয়ে তারা ফিরছে বারে বারে। আমার সকাল দুপুর বিকেল এবং সন্ধ্যা সবাজে বিভোর বসন্ত বিলাসে, অতীত পরাজয়ের গ্লানি নবলা কিছু কথা অনিশ্চিত ভবিতব্য কিছুই আজ স্পর্শ করছে না আমায়। উত্তরীয় উত্তাল কোনো হাওয়ায় সব যেন আজ ভেসে যাচ্ছে অচিন কোনো এক পাথারে। আমি উঠছি ধবল মেঘের ডানায় চেপে দূর থেকে বহু দূরে, শাপলা শালুক বিলে কিংবা সবুজ সমারোহে অবগাহন করব বলে। চারিদিকে আনন্দের মিছিল বয়ে চলেছে প্রকৃতির অপার রূপের সায়রে স্রোত হয়ে, সে অপার মহিমার পদপ্রান্তে আমি বার বার নিজেকে উৎসর্গ করছি। সেই উৎসর্গের বার্তা দুলফির বনে বনে, মৌমাছির গুঞ্জনে, কৃষ্ণচূড়ার ডালে ডালে, বসন্ত কোকিলের উরুধ্বনিতে পৌঁছে যাচ্ছে যেন প্রতিটি রুদ্ধ দ্বারে দ্বারে।